বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন দেখব কোনভাবে আমরা উইন্ডোজ 13 আহ, মূলত উইন্ডোজ অফিস এক্সিস 13 এটা সেট আপ দিতে পারি। তো সেট আপের জন্য আমরা নর্মালি যেটা করব সেটা হচ্ছে প্রথমে আমার সফটওয়্যারটা লাগবে। এটা বাজার থেকে পাওয়া যায় বা ইন্টারনেট থেকে নেওয়া যায়। আমি ইন্টারনেট থেকে নিয়েছি। আমার সফটওয়্যারটা আমি দেখাচ্ছি। আমার সফটওয়্যারটা আছে, এখানে আমি সফটওয়্যারটা রেখেছি। আচ্ছা, এখানে সফটওয়্যারটা মূলত ছিল জিপ অবস্থায়। জিপ মানে এটা মূলত মানে তালাবদ্ধ অবস্থায় ছিল। এটা প্রথমে আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য আমরা ডান বাটনে ক্লিক করে আমার এই যে 7 জিপ আমি ব্যবহার করেছি, বিভিন্ন ব্যবহার করা যেতে পারে। 7 জিপ ব্যবহার করে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করে এখানে আমি এক্সট্রাক্ট হেয়ার অর্থাৎ আমি আমার এই যে তালাবদ্ধ মানে যে সফটওয়্যারটা আছে এটাকে খুললাম। এটা আনজিপ করার পরে আমি তারপরে উপরের এই দুইটা পেয়েছি। এই দুটাই আমি আনজিপ করেছি, একটা আছে অ্যাক্টিভেটর, একটা আছে প্রফেশনাল প্লাস। তো যাই হোক, এই অ্যাক্টিভেটর দিয়ে আমার সফটওয়্যারটা আমি অ্যাক্টিভেট করে নিব। আর মূল সফটওয়্যারটা আছে আমার এর মধ্যে। তো আমি সফটওয়্যারটা বাজার থেকে কিনি, যেখানে কিনি অন্তত আনজিপ হয়তো বা করা থাকবে না, এটা থাকবে। আর আনজিপ যদি করাই থাকে তাহলে আমাকে, সরি, জিপ যদি করাই থাকে তাহলে সেক্ষেত্রে আমাকে আনজিপ করে নিতে হবে। তো আমি প্রথমে আনজিপ করেছি। আনজিপ করার পরে এই যে ফাইল দুটো দেখা যাচ্ছে, তো প্রথমে আমি সেটআপ দেব। তাহলে আমি ফাইলটা খুললাম। এখানে দেখেন, এখানে সেটআপ ফাইল আছে। তো এই সেটআপ ফাইলে যদি আমি ক্লিক করি তাহলে আমার কিন্তু সেটআপ অপশন চালু হয়ে যাবে। এখন চালু হয়েছে। এখানে আমাকে আই অ্যাকসেপ্ট দ্য টার্মস অফ দিস এগ্রিমেন্ট করে নিতে হবে, তারপরে কন্টিনিউ। এখন আমার মূলত প্রথম ধাপ কিন্তু শেষ। এখন ইনস্টল নাও করলে আমার ইনস্টল হয়ে যাচ্ছে। এটা একবারে সহজ, প্লাগ এন্ড প্লে আর কি। তো এতক্ষণ এটা ধীরে ধীরে এখান থেকে পূর্ণ হয়ে এই পর্যন্ত আসবে। আমি আরেকটু বলি কি করেছিলাম। প্রথমে সফটওয়্যারটা নিয়েছি। সফটওয়্যারটা যদি জিপ করা থাকে তাহলে ওটা আনজিপ বা খুলে নিয়েছে। আর জিপ করা যদি নাই থাকে তাহলে আমরা সফটওয়্যারের মধ্যে সিম্পলি ঢুকবো, ঢুকে সেটআপ ফাইলে ক্লিক করব। ক্লিক করলে আমার সেটআপটা শুরু হয়ে যাবে। তো এটা ইনস্টলিং প্রসেস এখান থেকে এই পর্যন্ত আসবে, কিছুক্ষণ সময় লাগবে। আমি ততক্ষণ সময় একটু পজ দিয়ে রাখছি। আমার এই যে মানে নীল বারটা আস্তে আস্তে বাড়ছে, তাহলে বুঝতে পারছি যে আমার ইনস্টলিংটা যথারীতি হচ্ছে। এটা যতক্ষণ এ পর্যন্ত পৌঁছাবে ততক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। এই পর্যন্ত পৌঁছালে বুঝতে হবে যে আমার কাজ হয়ে গেছে। আমাদের আহ, যে ইনস্টলেশন প্রক্রিয়া বা এটা কিন্তু প্রায় শেষ। এই নীল বারটা আস্তে আস্তে সম্পূর্ণ প্রায় চলে আসছে। এখন আমরা ইচ্ছা করলে, এখন যখন শেষ হয়ে যাবে এখানে আমাকে বলে দিবে শেষ হয়ে গেছে। ফাইনালাইজিং ইনস্টলেশন, দিস মে টেক এ ফিউ মিনিটস। মানে শেষ হয়ে গেছে, এখন ফাইনালাইজ করতেছে। তো আমার শেষ হয়ে যাওয়ার পর আমার কিন্তু এটা এখন অ্যাক্টিভেট করা হয়নি। অ্যাক্টিভেটটা করতে হবে। তো সেটা আমরা একটু পরে দেখব। আমি দেখাবো কোনভাবে আমরা সহজে এটা অ্যাক্টিভেট করতে পারি। হ্যাঁ, আমাদের ইনস্টলেশন কিন্তু কমপ্লিট। কমপ্লিট হওয়ার পরে এটা চলে আসছে। এখন কন্টিনিউ অনলাইনে যাওয়ার দরকার নাই। অনলাইনে গেলে হয়তো আপডেট চাইবে, আপডেট নিবে, অনেক ঝামেলা করবে। আমরা এটা করার পরে জাস্ট সিম্পলি ক্লোজ করে দিব। ইন অর্ডার টু কমপ্লিট সেটআপ এ সিস্টেম রিবুট নেসেসারি, উড ইউ লাইক টু রিবুট। তার মানে আমার কম্পিউটারটা রিস্টার্ট নিতে চাচ্ছে। আমি কি দিতে চাচ্ছি সেটা? হ্যাঁ, আমি রিস্টার্ট দিতে চাচ্ছি। আচ্ছা, বা না, আমি আপাতত না করে দিলাম। পরে আবার দিব, সমস্যা নাই। এই যে আমি নো করে দিলাম, ইয়েস করে দিবেন আপনারা। আমার কাজ শেষ হয়ে গেল। তো আমার কিন্তু অলরেডি হয়ে গেছে, কিন্তু আমার কিন্তু এখনো এটার অ্যাক্টিভেট করা হয়নি। আমি অ্যাক্টিভেট করার জন্য এটা ওপেন করছি। এটা হচ্ছে কি গান। এটা অটোমেটিক্যালি পাসওয়ার্ড যদি থাকে সেটা দিতে পারবেন, আমি কি গানের মাধ্যমে দিচ্ছি। আচ্ছা,
প্রোভাইড দ্য পাসওয়ার্ড দেন ক্লিক কন্টিনিউ, পাসওয়ার্ড আর কেস সেন্সিটিভ। এখানে এই যে আমার পাসওয়ার্ড একটা দিয়ে দিয়েছে, দেখি কপি কি বলে, পেস্ট, নেক্সট, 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 ইনস্টল। আমার পাসওয়ার্ডটাও হয়ে যাচ্ছে। এটা ছিল, দেখেন এই যে পাসওয়ার্ড ফাইলের মধ্যে এর ভিতরে, তবে এটা এইভাবেই থাকবে তা না, এটা কিন্তু আমার এখানে এইভাবে আছে এভাবে না, কিন্তু যে কোনো জায়গায় থাক আপনার যদি থাকে সফটওয়্যারে যেখানেই পাসওয়ার্ড থাকে প্রয়োজনে পাসওয়ার্ডটা কপি করবেন, অথবা ঠিক সেভাবে, এটা কিন্তু কেস কেস সেন্সিটিভ হয়, আপার কেস লোয়ার কেস এটা আমাকে দেখতে হবে, দেখে যেখানে যে কেসটা লাগবে, যেখানে যে প্রয়োজনে যে ধরনের আহ, অক্ষরেই লেখা আছে আমাকে সেই সিম্বল বা অক্ষর দিয়েই আমাদেরকে প্রয়োজনীয় কাজটা সম্পূর্ণ করতে হবে। আমার অলরেডি ফিনিশ হয়ে গেছে কমপ্লিটিং, আমি এটা কি গানের মাধ্যমে করেছি, তো এটা এক একভাবে করা যায়, এটা কোনো ব্যাপার না, যে কোনো ভাবে পাসওয়ার্ডটা আমাকে দিতে হবে, এলো কথা। ফিনিশ, আমার কাজ কমপ্লিট। আমি এখন একটু রিস্টার্ট দিব, রিস্টার্ট দিলে আশা করি ইনশাল্লাহ আমাদের মাইক্রোসফট অফিস 2013 আমার ইনস্টল করা শেষ হয়ে গেছে। আমি আরেকটু রিভিউ করব, সেটা হচ্ছে এক কথায় আমার সফটওয়্যারটা গেছি আমি, সফটওয়্যারটা যাওয়ার পরে সেটআপ ফাইলে ক্লিক করেছি, সেটআপ ফাইল ক্লিক করার পরে ওখানে আমার ইনস্টল নাও ক্লিক করেছি, তারপরে মোটামুটি অটোমেটিক্যালি সবই করেছে, আমি জাস্ট মানে আমি রান করে দিয়েছি যে কাজটা করো, কম্পিউটার অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে। শেষে হলো যে পাসওয়ার্ডটা দিলাম, আর কোনো কাজ নাই। তো ধন্যবাদ, এ পর্যন্তই আমরা কোনভাবে মাইক্রোসফট অফিস 2013 সেটআপ দিতে পারি এটা আমি দেখিয়েছি। ধন্যবাদ সবাইকে।